নমস্কার। আমি আজকে আবার একটি আমার লিখিত কবিতা আপনাদেরকে শোনাতে চলেছি এবং আগেই বলে দিচ্ছি, কবিতাটি এমন একটি বিষয় নিয়ে লেখা যেটি প্রত্যেকেই আমরা জানি, নারী পুরুষ নির্বিশেষে সমাজের প্রত্যেকেই এই বিষয়টি সম্পর্কে অবগত এবং এটি নারীদের জীবনের একটি অবিচ্ছেদ্য বিষয়বস্তুই, যেটি ছাড়া নারী অসম্পূর্ণ। কিন্তু তবুও নারী এই বিষয়টিকে প্রত্যেকের থেকে আড়াল করতে চায় এবং শুধু প্রাচীনকালে নয়, ইভেন এখনও আমরাও, আমি আমার কথা বলবো না, তবে আমাদের সমসাময়িক সকলে বা আমাদের নেক্সট জেনারেশনেরও যাদের ব্যাপারটি সম্পর্কে সবে সবে পরিচিত হচ্ছেন, তারা ব্যাপারটিকে আড়ালে রাখার প্রবল দমে চেষ্টা করেন এবং তাদেরকে সেটাই শেখানো হয়ে থাকে। তো এই যে তথাকথিত ট্যাবু, এই ব্যাপারটিকে আমি একেবারেই সমর্থন করি না, কারণ এটি ছাড়া নারীদের কোনো অস্তিত্ব নেই এবং এটি আছে বলেই হয়তো বংশ পরম্পরায় আমাদের জনসংখ্যা বেড়ে চলেছে এবং এটি একটি স্বাভাবিক ব্যাপার। তো সেই কারণে আমি আজকে একটি লেখা পড়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে তাহলে আমার লেখাটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ও আমার কবিতাটি যদি আপনাদের মনে হয় যে শেয়ার করার মতো, তাহলে আপনাদের আপনজনের সাথে শেয়ার করবেন। আমি শুরু করছি। অপরিসীম কষ্ট, তীব্র যন্ত্রণা, কাতর প্রাণা মেয়েটি প্রতি মাসে ঋতুরঙ্গে সমাজের কত্ত ভ্রুকুটি, নীরবে শৈবেশে শুধুই কৌতূহলের শিকার। মতো সময় হালকা রঙের বসন পরিধানের নেই কোনো দরকার। ঘরের চার কোণে লুকিয়ে রেখো নিজেকে, পাপের শাস্তি ভোগ করো যেমন দেখেছ মা মাসিকে। বলো না কাউকে কেন তুমি অনুপস্থিত সবার কাছে, তোমার রজস্বলা রূপ কাউকে দেখিও না পাছে ধরতে পারে। 5 দিন 5 মাস প্রতি বন্দি দশা ভুগবে, বাকি 25 নিজের স্ত্রী সত্তার প্রমাণ গুনিবে। মন্দির প্রাঙ্গণ তোমার জন্য তখন নো এন্ট্রি জোন। শুভ কার্যে অপাঙ্ক্তেও তুমি থাকবে না সেটা বিলক্ষণ। ভুলে যেও নারী তুমি সৃষ্টির আশ্চর্য জ্যোতি, পিরিয়ড শব্দ কেড়ে নিয়েছে তোমার প্রসিদ্ধি। অনেক হয়েছে কানাকানি, ফিসফিস, চুপিসারের বাণী। আমাদের পিরিয়ড হয় সেটা প্রত্যেকেই জানি। আমরা নারী রূপে জন্মেছি যখন, মাস প্রতি এ গল্প খুবই সাধারণ। তবে পিছপা হবে না কোনো কার্যে তখন, উপস্থিত হয়ে ঘোচাবে সেকেলে ধরন। দেবীর মতো পূজিত হবে ওই কয়েকটি দিনে, ভালো ভালো খাবার খেয়ে বাঁচব সতেজ নবীনে। সবাই যখন জেনেই আছে লজ্জার ব্যাপার নাই। আরে বাবা, এটি না হলে নারীত্ব নিয়ে প্রশ্ন তুলবে তোমরাই। নমস্কার।